হ্যালো ছোট বন্ধুরা, দেখো তোমাদের জন্য কতগুলো টয় ভেহিকেল এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যা তোমাদেরকে এক এক করে কালেক্ট করে ইন্ট্রোডিউস করে দেখাবো। তো প্রথমে আমি যে ভেহিকেলটি হাতে নেব, দেখো একটি ডাবল ডেকার বাস, গ্রিন কালার পাতার সাথে দেখো গ্রিন কালার একটি ডাবল ডেকার বাস। ওয়াও, বেন্টেন স্টিকার লাগানো এই বাসটিতে রয়েছে 4 চাকা, আর কত সুন্দর। চলো আমরা দেখবো এই বাসটি কিভাবে চালানো হয়। ওয়াও, চমৎকার চমৎকার এই বাসটি আমি কালেক্ট করে নেব এই বাস্কেটে করে। আর দেখো তারপরে আমি যে ভেহিকেলটি হাতে নেব, এটি একটি আইসক্রিম কার। ওয়াও, দেখো আইসক্রিম কার, চমৎকার একটি আইসক্রিম কার। চাইলে তোমরা এটি ফুড কার বলতে পারো। বন্ধুরা দেখো এই আইসক্রিম কারটি কিভাবে চলে, চলো আমরা দেখে আসি। ওয়াও, চমৎকার চমৎকার এই আইসক্রিম কারটি আমরা কালেক্ট করে নিব। আর তারপরে কিন্তু দেখো এখানে রয়েছে একটি অ্যানিমাল ট্র্যাক। ওহো, চমৎকার একটি অ্যানিমাল ট্র্যাক। দেখো 6 চাকার এই অ্যানিমাল ট্র্যাকটি কত সুন্দর, অসাধারণ। চলো আমরা দেখবো বন্ধুরা এই অ্যানিমাল ট্র্যাকটি কিভাবে চালানো হয়। ওয়াও, চমৎকার এই অ্যানিমাল ট্র্যাকটি আমরা কালেক্ট করে নিব। তারপরে দেখো বন্ধুরা এখানে কত বড় একটি পপুলার বাস, অসাধারণ একটি পপুলার বাস রয়েছে। দেখো ওয়াও, গ্রিন কালারের এই পপুলার বাসটি কত সুন্দর, দেখো চমৎকার, অসাধারণ। 6 চাকার এই পপুলার বাসটি দেখো কত সুন্দর। চলো দেখবো আমরা এটি কিভাবে চালানো হয়। ওয়াও, চমৎকার চমৎকার এই পপুলার বাসটি আমরা কালেক্ট করে নেব। তারপরে দেখো এখানে রয়েছে একটি আর্মি জিপ। ওয়াও, সত্যি অসাধারণ এই আর্মি জিপটি, একেবারে রিয়েলিস্টিক এই আর্মি জিপটি। দেখো কি প্লাস্টিকের তৈরি এই আর্মি জিপটি। চলো আমরা দেখবো এই আর্মি জিপটি কিভাবে চালানো হয়। ওয়াও, অসাধারণ অসাধারণ চমৎকারের সাথে চলো এই আর্মি জিপটি আমরা কালেক্ট করে নিব। তারপরে যে ভেহিকেলটি রয়েছে দেখো ইয়েলো কালারের। ওয়াও, পুলিশ হুন্ডা, দেখো কত সুন্দর একটি পুলিশ হুন্ডা, চমৎকার। চলো আমরা দেখবো দেরি না করে এই হুন্ডাটি কিভাবে চালানো হয়। ওহো, চমৎকার চমৎকার এই হুন্ডাটি আমরা কালেক্ট করে নিতে পারি অবশ্যই। তারপরে দেখো যে আরো একটি ইয়েলো কালারের ভেহিকেল রয়েছে এখানে, সিমেন্ট মিক্সচার ট্রাক। ওয়াও, একেবারে রিয়েলিস্টিক একটি মিক্সচার ট্রাক। দেখো অসাধারণ অসাধারণ এই মিক্সচার ট্রাকটি। চলো আমরা দেখবো এই মিক্সচার ট্রাকটি কিভাবে চালানো হয়। ওহো, চমৎকার চমৎকার এই মিক্সচার ট্রাকটি আমরা কালেক্ট করে নেব বাস্কেটে। তারপরে দেখো রয়েছে একটি রেড কালারের রেসিং কার। অসাধারণ এই রেসিং কারটি, দেখো ওয়াও, চমৎকার এই রেসিং কারটি আমরা দেখব কিভাবে চালানো হয়। দেখো বন্ধুরা কত সুন্দর এই রেসিং কারটি আমি নিয়ে নেব কালেক্ট করে। আর নিতে না নিতে কিন্তু আমি একটি কার্টুন কার দেখতে পাচ্ছি। ও অসাধারণ এই কার্টুন কারটি, দেখো চমৎকারের সাথে রয়েছে এই কার্টুন কারটি। চলো বন্ধুরা আমরা দেখবো এই কার্টুন কারটি কিভাবে চালানো হয়।
ওয়াও, অসাধারণ অসাধারণ চমৎকার এই কার্টুন কার্ডটি আমি কালেক্ট করে নিলাম। দেখো আমার বাস্কেট কিন্তু ফুল হয়ে যাচ্ছে। তারপরে আমি যে ভিকেলটি হাতে নেব, এটি একটি রেড কালারের পুলিশ জিপ। ওয়াও, চমৎকার একটি পুলিশ জিপ। দেখো একেবারে রিয়েলিস্টিক এই যে প্লাস্টিকের পুলিশ জিপটি। চলো আমরা দেখবো এই পুলিশ জিপটি কিভাবে চালানো হয়। ওহো, চমৎকার এই পুলিশ জিপটি আমরা নিয়ে নিতে পারি এই জিপটিকে। তারপরে দেখো একটি হেলিকপ্টার। ওয়াও, অসাধারণ সুন্দর এই হেলিকপ্টারটি। দেখো চমৎকার এই হেলিকপ্টারটি। চলো বন্ধুরা আমরা দেখে আসি হেলিকপ্টারটি কিভাবে চালানো হয়। ওয়াও, চমৎকার চমৎকার এই হেলিকপ্টারটি আমরা কালেক্ট করতে পারি এই হেলিকপ্টারটিকে। তারপরে দেখো আরো কিছু ভিকেল রয়েছে এখানে। টারজান কার। ওহো, অসাধারণ একটি টারজান কার। দেখো এই টারজান কারটি কত সুন্দর, চমৎকার এই টারজান কারটি আমরা দেখে আসি। চলো বন্ধুরা এই টারজান কারটি কিভাবে চালানো হয়। ওয়াও, অসাধারণ চমৎকার এই টারজান কারটি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।